नमस्कार दर्शक बंधु, आमी आपनादेर प्रिय बंधु राजेंद्र भाग्यस्तक चैनेले आपनादेर सकलके सुस्वागतम। साथे आपनादेर जन्य रइलो अढेल अफुरान शुभेच्छा अभिनंदन। प्रतिदिनेर न्याय आजके एकटि नतून विषयेर साथे एकटि नतून भिडियो आपनादेर सामने उपस्थापन करते चलेछि। आमार साथे सब समय जोगाजोग राखते निजेर फेसबुक पेजटि लाइक करुन एबं फलो करुन, आर आमार व्हाट्सएप ग्रुप जयेन करते आज ही निचे नम्बर रिक्वेस्ट पाठान। आसुन एबार आमरा मूल विषय एसे उपस्थित हई। आहा कि आनंद आकाशे बाताशे। ओम श्री गुरुवै नमः। ईश्वर वाच शतनाम प्रवक्ष्यामि श्रीनुष्व कमलानने जस्य प्रसाद मात्रेन दुर्गा प्रीता भविष्यति। ओम सती साध्वी भव प्रीता भवानी भव मोचनी आर्या दुर्गा जयाच्याद्या त्रिनेत्रा शूलधारिणी पिनाकधारिणी चित्रा चंद्रघंटा महातपा मनोबुद्धिरहंकारा चित्तरूपा चिताचिति सर्वमंत्रो मयि सत्या सत्यानंदो स्वरूपिणी अनंता भाविनी भव्या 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 सदावती सांभवी देव माता च चिंता रत्नो प्रिया सदा सर्व विद्या दक्षो कन्या दक्षो यज्ञो विनाशिनी अपूर्णा नेकवर्णा च पाटला पाटलावती पट्यांबर परिधाना कौलमंजिरो रंजिनी अमेयो विक्रमाक्रूरा सुंदरी शूर सुंदरी बनदुर्गा च मातंगी मतंगो मुनि पूजिता ब्राह्मी महेश्वरी चैंद्री कौमारी वैष्णवी तथा चामुंडा चैव वाराही लक्ष्मीश्च पुरुषाकृति विमलोत्कर्षिणी ज्ञाना क्रिया नित्या च बुद्धिदा बहुला बहुलो प्रेमा सर्वबाहनो बाहना निशुंभो शुंभो हनुनी महिषासुरो मर्दिनी मधुकैटभो हंत्री च चंडमुंड विनाशिनी सर्वाशूर विनाशा च सर्वदानवो घातिनी सर्वशास्त्रो मयी सत्या सर्वास्त्रो धारिणी तथा अनेक शस्त्रो हस्ता च अनेकास्त्रस्य धारिणी कुमारी चैककन्या च कैश्वरी युवती यती अप्रौरा चैव प्रौरा च विद्धमाता बलप्रदा महोदरी मुक्तकेशी घोररूपा महावला अग्निज्वाला रुद्रमुखी कालरात्री तपस्विनी नारायणी भद्रकाली विष्णुमाया जलोदरी शिवदूती कराली च अनंता परमेश्वरी कात्यायनी च सावित्री प्रत्यक्षा ब्रह्मवादिनी या इदं प्रपठे नित्यं दुर्गा नामो शताष्टकं नासाध्यं विद्यते देवी त्रिषु लोकेषु पार्वती धनं धान्यं सुतं जायं हयं हस्तिनुमेव च
चतुर्वर्गं तथा चान्ते लभेन् मुक्तिं च शाश्वतीं कुमारीं पूजयित्वा तु दैत्या देवीं सुरेश्वरीं पूजयेत् परया भक्त्या पठेन्नामो शतष्टकम् तस्य सिद्धिर्भवेद्देवी सर्वैशूरो वरैरपि राजानो दाशतां यन्ति राज्यश्रियोमवाप्नुया गोरोचन लक्तकुङ्कुमेन सिन्दूरो कर्पूरो मधुत्रयेन विलिख्यो यन्त्रं विधिना विधिज्ञो भवेत् सदा धारयतो पुरारी भौमावश्यानि सामग्रे चंद्रे शतो भीषांगते विलिख्यो प्रप्रथेत् स्तोत्रं सभवेत् संपदां पदम् इति श्री विश्वसारतन्त्रे त्रिदुर्गाष्टोत्तरो शतनाम स्तोत्रं समाप्तम्। दर्शक बंधु এখন আমরা এই মহাশক্তিশালী দুর্গা স্তোত্রের বঙ্গানুবাদ আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি, আপনারা শ্রবণ করুন। মহাদেব পার্বতীকে বলছেন, হে কমলাননে, আমি এখন অষ্টোত্তর শতনাম বর্ণনা করছি, শোনো। যার প্রসাদ পাঠ বা শ্রবণ মাত্রেই পরমাস্বাধ্যি ভগবতী দুর্গা প্রসন্ন হন। তাই আপনারা যদি পাঠ নাও করতে পারেন, বারবার শ্রবণ করুন। এই শ্রবণেই দেবী দুর্গা প্রসন্ন হবেন এবং আপনাদেরকে আশীর্বাদ করবেন। তার ১০৮টি নামের মধ্যে প্রথম হল সতী, দ্বিতীয় হল সাধ্বি, তৃতীয় হল ভবকৃতা, চতুর্থ হল ভবানী, পঞ্চম হল ভবমোচনী, ষষ্ঠ হল আর্যা, সপ্তম হল দুর্গা, আট নম্বর হল জয়া, ন নম্বর হল আদ্যা, ১০ নম্বর হল ত্রিনেত্রা, ১১ নম্বর হল শূলধারিণী, ১২ নম্বর হল পিনাকধারিণী, ১৩ নম্বর হল চিত্রা, ১৪ নম্বর চন্দ্রঘণ্টা, ১৫ নম্বর মহাতপা, ১৬ নম্বর মন, ১৭ নম্বর বুদ্ধি, ১৮ নম্বর অহংকারা, ১৯ নম্বর চিত্তরূপা, ২০ নম্বর চিতা, ২১ নম্বর চিতি, ২২ নম্বর সর্বমন্ত্রময়ী, ২৩ নম্বর সত্যা, ২৪ নম্বর সত্যানন্দ স্বরূপিণী, ২৫ নম্বর অনন্তা, ২৬ নম্বর ভাবিনী, ২৭ নম্বর ভাব্যা, ২৮ নম্বর ভব্যা, ২৯ নম্বর অভব্যা, ৩০ নম্বর সদাগতী, ৩১ নম্বর সাম্ভবী, ৩২ নম্বর দেবমাতা, ৩৩ নম্বর চিন্তা, ৩৪ নম্বর রত্নপ্রিয়া, ৩৫ নম্বর সর্ববিদ্যা, ৩৬ নম্বর দক্ষকন্যা, ৩৭ নম্বর দক্ষ যজ্ঞ বিনাশিনী, ৩৮ নম্বর অপর্ণা, ৩৯ নম্বর অনেক বর্ণা, ৪০ নম্বর পাটলা, ৪১ নম্বর পাটলাবতী, ৪২ নম্বর পট্টাম্বর পরিধানা, ৪৩ নম্বর কল মঞ্জির রঞ্জিনী, ৪৪ নম্বর অমেয় বিক্রমা, ৪৫ নম্বর ক্রূরা, ৪৬ নম্বর সুন্দরী, ৪৭ নম্বর সুর সুন্দরী, ৪৮ নম্বর বনদুর্গা, ৪৯ নম্বর মাতঙ্গী, ৫০ নম্বর মতঙ্গ মুনিপূজিতা, ৫১ নম্বর ব্রাহ্মী, ৫২ নম্বর মাহেশ্বরী, ৫৩ নম্বর ঐন্দ্রী, ৫৪ নম্বর কৌমারী, ৫৫ নম্বর বৈষ্ণবী, ৫৬ নম্বর চামুণ্ডা, ৫৭ নম্বর বারাহী, ৫৮ নম্বর লক্ষ্মী, ৫৯ নম্বর পুরুষাকৃত, ৬০ নম্বর বিমলা, ৬১ নম্বর উৎকর্ষিণী, ৬২ নম্বর জ্ঞানা, ৬৩ নম্বর ক্রিয়া, ৬৪ নম্বর নিত্যা, ৬৫ নম্বর বুদ্ধিদা, ৬৬ নম্বর বহুলা, ৬৭ নম্বর বহুল প্রেমা, ৬৮ নম্বর সর্ববাহন বাহনা, ৬৯ নম্বর নিশুম্ব শুম্ভ হননী,
70 নম্বর মহিষাসুর মর্দিনী, 71 নম্বর মধু কৈটব হন্ত্রী, 72 নম্বর চন্ড মুন্ড বিনাশিনী, 73 নম্বর সর্বাসুর বিনাশা, 70 নম্বর সর্বদানব ঘাতিনী, 75 নম্বর সর্বশাস্ত্রময়ী, 76 নম্বর সত্যা, 77 নম্বর সর্বাস্ত্র ধারিণী, 78 নম্বর অনেক শস্ত্র হস্তা, 79 নম্বর অনেকাস্ত্র ধারিণী, 80 নম্বর কুমারী, 81 নম্বর এক কন্যা, 82 নম্বর ঐশ্বরী, 83 নম্বর যুবতী, 84 নম্বর ইয়তী, 85 নম্বর অপ্রৌঢ়া, 86 নম্বর প্রৌঢ়া, 87 নম্বর বৃদ্ধ মাতা, 88 নম্বর বলপ্রদা, 89 নম্বর মহোদরী, 90 নম্বর মুক্ত কেশী, 91 নম্বর ঘোর রূপা, 92 নম্বর মহাবলা, 93 নম্বর অগ্নিজ্বালা, 94 নম্বর রৌদ্রমুখী, 95 নম্বর কালরাত্রি, 96 নম্বর তপস্বিনী, 97 নম্বর নারায়ণী, 98 নম্বর ভদ্রকালী, 99 নম্বর বিষ্ণু মায়া, 100 নম্বর জলদরী, 101 নম্বর শিবদূতি, 102 নম্বর করালী, 103 নম্বর অনন্তা, 104 নম্বর পরমেশ্বরী, 105 নম্বর কাত্যায়নী, 106 নম্বর সাবিত্রী, 107 নম্বর প্রত্যক্ষা, 108 নম্বর ব্রহ্মবাদিনী। দেবী পার্বতী যে প্রতিদিন মা দুর্গার এই 78 শতনাম পাঠ করে, তার কাছে ত্রিলোকে অসাধ্য কিছুই নেই, এটা বলছেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। সে বহু ধন ধান্য পুত্র স্ত্রী ঘোড়া হস্তি ধর্ম আদি চার পুরুষার্থ তথা অন্তে সনাতন মুক্তিও প্রাপ্ত হয়। কুমারী পূজা ও দেবী সুরেশ্বরীর ধ্যান করে পরম ভক্তির সহিত তার পূজা করে, তারপর 78 শতনাম পাঠ আরম্ভ করতে হয়। দেবী যে এই রূপ করে, সকল শ্রেষ্ঠ দেবতাদের কাছ থেকেও তার সিদ্ধি প্রাপ্তি হয়, রাজা তার দাস হয়ে যায়, সে রাজলক্ষ্মীকে লাভ করে। গোরোচন, লাক্ষা, কুমকুম, সিঁদুর, কর্পূর, ঘি, চিনি ও মধু এইসব বস্তু একত্র করে, এর দ্বারা বিধিমতো যন্ত্র লিখে, যে বিধিজ্ঞ পুরুষ সতত ওই যন্ত্র ধারণ করে, সে শিবের তুল্য হয়ে যায়। ভৌমবতী, অমাবস্যার মধ্যরাতে চন্দ্র যখন শতবিশা নক্ষত্রে অবস্থান করে, সেই সময় এই স্তোত্র লিখে যে কবচের মধ্যে ভরে নিজের শরীরে ধারণ করে বা পাঠ করে, সে অতুল সম্পত্তিশালী হয়। বিশ্বসারতন্ত্রে উল্লিখিত শ্রী দুর্গাষ্টোত্তর শতনাম স্তোত্র সম্পূর্ণ হল। ওম শ্রী দুর্গায় নমঃ, ওম শ্রী দুর্গায় নমঃ, ওম শ্রী দুর্গায় নমঃ।